কলকাতাতে খুলে গেছে একটা দারুণ রেস্টুরেন্ট উইথ প্রাইভেট সিটিং এরিয়া, যেখানে তুমি তোমার ফ্রেন্ডস গ্রুপ অ্যান্ড ফ্যামিলির সাথে এনজয় করতে পারো। উই আর অ্যাট লেজি পান্ডা। জায়গাটা এত ওয়েল ডেকোরেটেড আর এতটাই স্পেশিয়াস যে তুমি তোমার ফুল ফ্রেন্ডস গ্রুপ অর ফ্যামিলিকে নিয়ে চলে আসতে পারো হ্যাং আউট করার জন্য। অ্যান্ড দেয়ার উই হ্যাড দ্য বেস্ট মকটেল ইন দ্য টাউন, deep blue and ocean sunshine. Then we took the starter, chili potato. It was so balanced in taste, just fantastic. And then we have ordered paneer 65, যেটা curry leaves দিয়ে বানানো ছিল, and the taste was just lip smacking. And for the main course we took fried rice and chili chicken. Fried rice এ ভরে ভরে veggies দেওয়া ছিল, and chili chicken এর চিকেনটা এত সফট আর ডিলিশিয়াস ছিল যে অসাধারণ লেগেছে। এত ভালো কোয়ালিটি ফুড ওরা সার্ভ করছে। অ্যান্ড ইট ইজ অলসো আ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট যেটা রয়েছে পার্ক সিটি, দ্য লেজি পান্ডা। ফর মোর চেক দ্য ডেসক্রিপশন।